আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নর্থ ইয়র্কশায়ারে আমরা যেখানে পিকনিকে বসেছি, সেখানে চারিদিকে পাহাড়, পর্বতে ঘেরা, কোথাও কোনো বাড়িঘর দেখা যাচ্ছে না। ড্রোনের ফুটেজের মাধ্যমেই আমরা দেখতে পাচ্ছি। তুমি কোন ব্রেড খাবে? আনহা রোদের জন্য তাকাতে পারছিল না, তাই অন্যদিকে মুখ করে বসেছে। প্রায় 3:30, 3:30 কি 4টা বাজে। একদম কড়া রোদ, তাই অনেক ফুটেজই ঝলসে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে, কারণ সূর্য বরাবর যখন ড্রোনটা উপরে উঠছিল তখনই ফুটেজগুলো সাদা হয়ে যাচ্ছিল। আফরাজের হাতে টমেটো দিয়ে দেয়া হয়েছে। ও তো প্রথমবারের মতো টমেটো পেয়ে খুবই খুশি। That's for you. Oh. সুন্দর করে এদিকে বসো। Oh, Yeah, fall I down. don't want this one. I know. Right, now our turn. কোন এটা দিয়েছিলেন না? আপনার বাকি হাসু কোসো হ্যাঁ সাথে
এখানে প্রচণ্ড বাতাস ছিল, আর সামারা ফেস্টিভ্যাল থেকে কেনা সেই ঘুড়িটা ওড়াতে একটুও ভুল করলো না। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।